তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি বেতালিয়াতে। বেতালিয়াতে মহরম উপলক্ষে আগামীকাল কম্পিটিশান আছে, 4টি সেট আপ আছে। বর্তমানে এক এক করে দেখাবো, একটি সেট আপ এখনও ঢোকেনি, তাই 3টি সেট আপ দেখাবো। একটি সেট আপ এখনও ঢোকেনি, সেটা পরে এলে তখন সেট একদম চালু যখন স্টার্ট হবে সেই স্টার্টের ভিডিও দেবো। এখন যেহেতু 3টা সেট আপ এসেছে, তাই 3টা সেট আপ দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই মিজি দেখতে পাচ্ছেন ফিটিং হয়েছে একদম বেতালিয়া যে স্ট্যান্ড থেকে পাশে, একদম যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেন পিচ রাস্তা, কাঁথি থেকে নন্দকুমার কাছে, কাঁথি থেকে নন্দকুমার হাই রোড। ওই যে পিচ রাস্তাটা কাঁথি থেকে নন্দকুমার হাই রোডে বেতালিয়া স্ট্যান্ডে কিন্তু আগামীকাল রাত্রে মহরম উপলক্ষে কমিশন আছে। এমনি যে দেখতে পাচ্ছেন ফিটিং হয়ে গেছে, ওখানে মেশিন সেট আপও ফিটিং হয়ে গেছে, ডিজিটা আসেনি, ডিজি এলেই সেট আপ স্টার্ট হবে। তো বন্ধুরা, অবশ্যই প্রতিটি সেট আপ স্টার্ট হলে কিন্তু ভিডিও দেবো আগে করে। তো আপনারা কম্পিটিশন ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর এরপরে কিন্তু আছে কাঠফুল বাজারে কম্পিটিশন আগামীকাল রাতে। তো এরপরে কাঠফুল বাজার কী কী সেট আপ এসছে না এসছে সেগুলোও কিন্তু দেখাবো, আপডেট দেবো। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আর কী কী সেট আপ এসছে সুবদ্ধ মিউজিক, কিন্তু বেতালিয়া যে আগামীকাল কম্পিটিশন আছে মহরমে, সুবদ্ধ মিউজিকও কিন্তু চলে এসছে, ফিটিং হয়ে গেছে, বৃষ্টির জন্য সেট আপ প্যাকিং আছে, রাত হলে ডিজি এলে কিন্তু সেট আপ চলবে। তো বর্তমানে সুবদ্ধ মিউজিকও কিন্তু ফিটিং হয়ে গেছে। এছাড়া আর কী কী সেট আপ আছে না আছে দেখা যাচ্ছে করে। বর্তমানে সুবদ্ধ মিউজিক কিন্তু ফিটিং হয়েছে বেতালেতে, সেট আপ চলে অবশ্যই ভিডিও আসবে চ্যানেলে। চলুন আর কী সেট আপ আছে দেখা যাচ্ছে বেতালেতে, যে কালকে রাতে মহরমগুলো কমিশন আছে রোলান্ড মিউজিক, কিন্তু আজকে থেকে এসে ফিটিং হয়ে গেছে বেতালেতে। কালকে রাতে বেতালেতে মহরমগুলো কমিশন আছে একদম বেতালিয়া স্ট্যান্ডে, নন্দকুমার হাই রোড কাঁথি থেকে কিছুটা এলে বেতালিয়া স্ট্যান্ডে কিন্তু একদম রোলান্ড মিউজিক ফিটিং হয়ে গেছে। কালকে রাতে কমিশন আছে, সেট আপ ফিটিং হয়েছে, বৃষ্টির জন্য পেপার চাপানো আছে, ডিজিও পেপার চাপানো আছে, মেশিন সেট আপটা ফিটিং হলে কিন্তু বাজবে। চলুন বন্ধুরা, আর কী কী সেট আপ আছে দেখাচ্ছি।